অসাধারণ একটা গেট। এটা হচ্ছে শিকল গেট বলা হয়। এই শিকল গেট ক্রস করে তারপর পাখিদের দেখতে হয়। ঝনঝন শব্দ। এখন দেখাবো বিউটিফুল পাখি। ওদের ঘর অনেক সুন্দর। মানে ফ্রি থাকলে ওরা কিছু বলবে না, ওদের ট্রেনিং দেওয়া তো। মনে হচ্ছে কেউ ছবি এঁকে রাখছে। ওইদিকে ছোট ছোট খোপের পাখি। আমি পিছন থেকে দেখাই তাহলে আরো সুন্দর বোঝা যাবে। Another gate, sickle gate. এই হচ্ছে ছোট ছোট লিটল পাখি, ওদিকে ছিল বিগ বিগ পাখি। পাখিগুলো এতই শান্ত যে ঘরও ভেঙে ফেলছে, উপরে দেখা যাচ্ছে। ওটা কি আসলেও পাখি? প্যারটগুলো অনেক সুন্দর, কাকাতুয়া। আর এইটা বিগ। শেষ প্রান্ত, এখানে অবশ্য আটকে রাখা হয়েছে তাদেরকে। এই ছিল পাখির সমাহার, পাখির গ্যালারি। অসাধারণ ভিউ।